নমস্কার বন্ধুরা, সব কোথায় গেলে এসো। অনেক মাস পরে এবার ভিডিও দিচ্ছি। দেখো, আজকে ছেলের টিফিনে দেব, স্কুলে যাবে তো তাই দেব আলু আর পটলের ঝিলমিল করে ভাজা। আলুটাকে আর পটলটাকে একটু ঝিলমিল করে কেটে নিয়েছি, অর্থাৎ সরু সরু করে। তোমরা চাইলে পটলের দানাটা দিতেই পারো, আমি কিন্তু পটলটার দানাটা ছাড়িয়ে দিয়েছি, কেননা আমার বাবু পছন্দ করে না। এবার সেগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে হলুদ আর নুন মাখিয়ে কড়ার মধ্যে তুলে দেব। গরম গরম তেলে বেশি করে ভাজা হবে, আর দিচ্ছি অল্প একটু তেল, কেননা এই গরমে বেশি তেল খাওয়া একদম ভালো না, তাই অল্প একটু তেল দিয়েছি। তাতে দিয়েছি একটু শুকনো লঙ্কা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতেই পারো, আর দিয়েছি গোটা জিরে হালকা করে। এবারে বেশ এপাশ ওপাশ করে নেড়ে নেড়ে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নিয়েছি আলু আর পটলগুলোকে ভালো করে ভাজা। এপাশ ওপাশ সেঁকে শুঁকে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো, যে জিরের গুঁড়োটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। শুকনো কলায় জিরেটাকে আর ধনেটাকে একটু ভেজে নিয়ে এই শুকনো মশলাটা আমি করে রাখি বাড়িতে, গুঁড়ো করে মশলাটা বাড়িতে বানিয়ে রাখি। যে কোনো জিনিসের ওপর ছড়িয়ে খেতে বেশ ভালো লাগে, আমার বাবু তো এটা খুব পছন্দ করে। তাই দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর নামিয়ে নিচ্ছি এবার কড়াই থেকে। হয়ে গেল আজকের আমাদের টিফিন। অনেকদিন তোমাদের ভিডিও দিইনি, তাই তোমরা কেউ দেখেওনি, আর এখন করে আবার নতুন করে ভিডিও দেব। কি কারণে ভিডিও দিইনি পরের দিন বলবো। ছেলের এখন টিফিনটা গুছিয়ে নি। ছেলের টিফিনে দিয়েছি আলু পটল ভাজা, ঝিরিঝিরি করে আলু পটল ভাজা আর পরোটা। ও একটু বেশি করেই নিয়ে যায়, বন্ধুরা সবাই মিলে খায় বলে। তো যাই হোক, এই টিফিন বক্সটাও কেনার মতো কিন্তু আমাদের সামর্থ্য নেই। ওর পিসি দিয়েছে, পিসির মেয়ে, ও নতুন কাজ পেয়েছে, ভাই পাস করেছে, তাই ভাইকে এই টিফিন কৌটোটা দিয়েছে। এত দামি টিফিন কৌটো কেনার মতো আমাদের সামর্থ্য নেই। চলো আজকের মতো এইটুকুই, এখন আমি রাখছি। তোমরা কিন্তু এইটা অবশ্যই বানিয়ে খেও, খুব সুন্দর লাগে খেতে। তো আজকের মতো এইটুকুই। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। অনেক দিন পরে ভিডিও করছি, একটু সাপোর্ট করো, যাতে আমি আমার ছেলের পাশে দাঁড়াতে পারি, আমার ছেলেকে ভালো করে লেখাপড়া শেখাতে পারি। আমার ছেলে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে। টাটা, তাহলে আজকের মতো এলাম। সবাই ভালো থেকো।